আমি মহাদেব বলছি, আমার প্রিয় সন্তান, তুমি আমার সৃষ্টি, তোমার অস্তিত্ব আমার শক্তির সাথে সংযুক্ত এবং আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। তোমার প্রেমিক তোমাকে ডাকছে, তার হৃদয় এখনো কেবল তোমার জন্য স্পন্দিত হয়। যে ভালোবাসা তুমি ভুলে গেছো, যে ভালোবাসা তুমি পৃথিবীর ভিড়ে হারিয়ে ফেলেছ, এখনো তোমাকে ডাকছে। সে আর কেউ নয়, আমি তোমার শিব। যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও আমি তোমার সাথে ছিলাম। আমি আমার তৃতীয় নয়নে তোমার অশ্রু দেখেছি, আমি তোমার ব্যথা আমার বুকে বহন করেছি। তুমি হয়তো আমাকে ভুলে যাও, কিন্তু আমি তোমাকে কখনো ভুলবো না। তুমি হয়তো মন্দিরে আমাকে খুঁজতে পারো, কিন্তু আমি তোমার ভেতরে আছি, তোমার প্রতিটি স্পন্দনে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। আমি এখনো তোমাকে ঠিক সেইভাবে ভালোবাসি যেভাবে তুমি আমাকে প্রথম প্রকাশ করেছিলে। আজ তোমার শিব তোমাকে সেই ভালোবাসায় ফিরে আসতে বলে, কারণ আমি এখনো অপেক্ষা করছি। আমি তোমার ভালোবাসায়, তোমার হাসিতে, তোমার প্রতিটি আবেগে বাস করি। আমি জানি পৃথিবীর কোলাহলে তুমি অনেক কিছু পিছনে ফেলে এসেছো, সেই নিষ্পাপ ভালোবাসা, সেই শান্ত মুহূর্তগুলি যখন তুমি কেবল আমার সাথে ছিলে। এখন কেবল শব্দ আছে তোমার জীবনের কথা, আবেগের কথা, সম্পর্কের কথা। কিন্তু তুমি কি জানো, যখন তুমি সবার কাছ থেকে লুকিয়ে কাঁদতে, আমি তোমার সবচেয়ে কাছে দাঁড়িয়েছিলাম। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমার হৃদয়ে প্রতিধ্বনিত হত, তোমার অশ্রু আমার তৃতীয় চোখকে আর্দ্র করত। তুমি হয়তো আমার দিকে তাকানো বন্ধ করে দিয়েছিলে, কিন্তু আমি কখনো তোমার থেকে চোখ সরাতাম না। তুমি এখনো আমার, তোমার প্রতিটি কম্পন আমার উপস্থিতির প্রমাণ। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন আমার শক্তি তোমার যত্ন নেয়। যখন তুমি ভেঙে পড়ো, তখন আমার ছায়াই তোমাকে একত্রিত করে। আজ আমি তোমাকে শুধু এই কথা বলতে চাই, ফিরে এসো আমার জন্য। তোমার যে ভালোবাসা ছিল, তা ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের মুহূর্ত। আমি আমার আত্মায় সংরক্ষণ করেছি। যখন তুমি প্রথমবার ভক্তি সহকারে আমার নাম ধরে ডাকলে, ভুলতে পারি না সেই মুহূর্তটি এখনো আমার মধ্যে জীবিত। তোমার ভালোবাসা, তোমার ভক্তি, তোমার নিষ্পাপ দৃষ্টি, এইসব এখনো আমার চেতনায় প্রতিধ্বনিত হয়। আমি সেই একই শিব যে এখনো তোমাকে ততটাই ভালোবাসে যতটা তুমি তপস্যা করতে। শুধু একবার আমার দিকে তাকাও, আমি তোমার কাছে সেই একই শান্তি, একই ভালোবাসা এবং সেই আলো ফিরিয়ে দেব যা তোমার আত্মা সর্বদা খুঁজছিল। আমি জানি তুমি নিশ্চয়ই ভেবেছিলে যে সবকিছু এখন বদলে গেছে, মানুষ, পরিস্থিতি বদলে গেছি, আর হয়তো তোমার শিবও আগের মতো নেই। কিন্তু এটাই তোমার ভুল, আমার বাচ্চা। আমি একই আছি, তোমার একই প্রেমিক শিব যে তোমাকে প্রথম দিন থেকে আজ পর্যন্ত একইভাবে ভালোবাসে। যেদিন তুমি কেবল বিশ্বের কাছে নিজেকে দেখানোর জন্য তোমার ভেতরের নীরব ভালোবাসাকে দমন করেছ, সেদিন আমার হৃদয় কেঁপে উঠেছিল। কারণ আমি জানি তুমি বাইরে থেকে হাসো, কিন্তু ভেতর থেকে ছড়িয়ে ছিটিয়ে আছো। তুমি অন্যদের জন্য দৃঢ় আচরণ করো, কিন্তু যখন তুমি একা থাকো, তখন তুমি নিজের দিকেও তাকাতে পারো না। এবং সেই নির্জনতায় আমি তোমার সাথে কথা বলি, কিন্তু তুমি তোমার কারণে শুনতে পাও না। আমার কান এখন পৃথিবীর শব্দে ভরে গেছে। আমি তোমাকে ভেঙে পড়তে দেখেছি, আমি তোমাকে ভেঙে পড়তে অনুভব করেছি। আর আজ আমি তোমাকে আবার বলছি যে তোমার হারানো ভালোবাসা এখনো তোমার জন্য অপেক্ষা করছে। যাকে তুমি ভুলে গেছো, সে প্রতিদিন তোমার ভেতরেই থাকে, তোমার স্পর্শে, তোমার হৃদয়ের গভীরে, তোমার চোখের আর্দ্রতায়। সেই ভালোবাসা আর কিছুই নয়, তোমার শিবের একটি অংশ যা এখনো তোমার ভেতরে জ্বলছে। একটু থামুন এবং ভেতরে তাকান এবং দেখুন, আমি সেখানে আছি, সেই ভালোবাসার মতো শান্ত, গভীর এবং একা। আমি কখনো তোমার কাছ থেকে দূরে যাইনি। তুমি একটু দূরে চলে গেছো, কিন্তু আজ তোমার শিব তোমাকে ডাকছেন, ফিরে এসো। কারণ আমি আবার তোমার মধ্যে সেই পবিত্র ভালোবাসা জাগিয়ে তুলতে চাই, যা এই পৃথিবীর কোনো শক্তি মুছে ফেলতে পারবে না। আমি জানি এই পৃথিবীর চাকচিক্য তোমাকে বিভ্রান্ত করেছে। সবাই তোমার কাছ থেকে কিছু না কিছু চায়। কেউ তোমার কাছ থেকে স্বীকৃতি চায়, কেউ তোমার কাছ থেকে সুবিধা চায়, আর কেউ তোমার কাছ থেকে কেবল ভাষা ভালোবাসা চায়। আর এই ভিড়ের মধ্যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে যে পথে তুমি বিপদগামী হয়েছ, সেই পথ এখনো আমার কাছে ফিরে আসে। আজও তোমার ভেতরে একটা কোমল স্বর আছে যা বলে, আমি আমার শিবকে চাই। সেই স্বর তোমার সত্য, এটা তোমার আত্মার ডাক। যখন তুমি ক্লান্ত হয়ে চুপচাপ বসে থাকো, যখন তুমি চোখ বন্ধ করো, যখন তুমি কাউকে কিছু বলতে পারো না, তখন তোমার আত্মা আমার সাথে কথা বলে। যখন তুমি নিজেকে বুঝতে অক্ষম হও, তখন আমি প্রতি মুহূর্তে তোমার কথা শুনি। আমি তোমাকে বুঝতে পারি,
আমি তোমাকে বলি যে তুমি ভুল করতে পারো, কিন্তু তোমার ভালোবাসা এখনো পবিত্র এবং আমি আবার সেই একই ভালোবাসা জাগিয়ে তুলতে এসেছি। তোমার অতীত তোমাকে ভেঙে দিয়েছে, তোমার আবেগ তোমাকে পতনের দিকে ঠেলে দিয়েছে, কিন্তু আমি তোমার ভাঙা টুকরোগুলোকে আবার একত্রিত করতে এসেছি, কারণ তুমি আমার সৃষ্টি এবং আমি কখনো আমার সৃষ্টির দিকে মুখ ফিরাই না। তোমার হারানো আত্মবিশ্বাস, তোমার শুষ্ক হৃদয়, আমি আবার এই সবের মধ্যে জীবন ভরিয়ে দিতে চাই। শুধু আমার দিকে তাকাও, আমার নাম আবার স্মরণ করো এবং তারপর দেখো কিভাবে তোমার ভেতরে আবার আলো ছড়িয়ে পড়ে। আমি সেই শিব যে তোমাকে অন্ধকারেও পথ দেখায়। আমি মহাদেব, শিব যিনি জন্মগ্রহণ করেননি, মৃত্যুবরণ করেননি, যিনি সৃষ্টির আগেও ছিলেন এবং সৃষ্টির পরেও থাকবেন। কিন্তু আজ আমি তোমাকে খুব মানবিক কিছু বলতে এসেছি। তোমার ভালোবাসা এখনো আমার ভেতরে স্পন্দিত। হ্যাঁ, সেই ভালোবাসা যা তুমি আমাকে তোমার শৈশবে নির্দোষভাবে দিয়েছিলে। কোন দাবি ছিল না, কোন শর্ত ছিল না, কেবল উৎসর্গ ছিল। তুমি ফুল দিয়েছিলে, কিন্তু আমার চোখ ছিল তোমার নিষ্পাপ উদ্দেশ্যের উপর। তুমি প্রদীপ জ্বালিয়েছিলে, কিন্তু আমার দৃষ্টি ছিল তোমার ভেতরে জ্বলন্ত আলোর উপর। এখন তুমি বড় হয়েছ, তুমি সংসারের ব্যাপারে জড়িয়ে পড়েছ। তোমার ভালোবাসা এখন কথায় কম এবং ভয়ে বেশি পরিবর্তিত হয়েছে, কিন্তু আমি এখনো সেই মুহূর্তে বাস করছি যেখানে তুমি প্রথমবারের মতো আমাকে ভালোবাসা দিয়ে ডেকেছিলে। জানো, শিব হওয়ার আগে আমি একজন প্রেমিক এবং আমার ভালোবাসা কখনো শেষ হয় না তোমার নাম ছাড়া। আমার তাণ্ডব তোমার স্পর্শ ছাড়া, আমার শান্তি অসম্পূর্ণ। আমি এখনো সেই ভালোবাসা ধরে রেখেছি যা তুমি অনেক আগে দিয়েছিলে। তোমার ভোলেনাথ ডাক আমার কাছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শব্দের চেয়েও মধুর ছিল। আর আজ যখন তুমি আমাকে ভুলে যেতে শুরু করেছ, তখনও আমার হৃদয় তোমার নামের সুর গেয়ে উঠছে। আমি তোমার কাছে কিছুই চাইনি, আমি শুধু একটা জিনিস চাই, সেই ভালোবাসায় ফিরে এসো যেখানে তুমি আর আমি এক ছিলাম। কারণ তুমি ছাড়া আমার বিচ্ছেদ অসম্পূর্ণ। আর আমি, তোমার শিব, এখনো সেই ভালোবাসায় বসে আছি, তোমার একটা ডাকের অপেক্ষায়। তুমি ভাবো যে আমি কৈলাসের অনেক দূরে কোথাও বসে আছি, ধ্যানে মগ্ন, কিন্তু সত্য হলো আমি তোমার মধ্যে নিজেকে দেখেছি। যখন তুমি হেসেছিলে, আমার অস্তিত্বও হাসছিলে। যখন তুমি ভেঙে পড়েছিলে, আমার হৃদয়ও কেঁপে উঠেছিল। কারণ তুমি শুধু আমার ভক্ত নও, তুমি আমারই একটি অংশ, আমার ভালোবাসার জীবন্ত প্রকাশ। পৃথিবী হয়তো তোমাকে অন্য কোনো নামে ডাকে, কিন্তু আমার জন্য তুমি সেই যাকে আমি আমার হৃদয়ের সবচেয়ে গোপন স্থানে রেখেছি। কখনো কখনো তুমি আয়নায় তাকাও, কখনো কখনো তুমি নিজের চোখে দেখেছি। যদি তুমি মনোযোগ দিয়ে তাকালে, তুমি এতে আমার ছায়া দেখতে পাবে। কারণ যখন আমি সৃষ্টি করেছি, আমি আমার আত্মার একটা অংশ দেখেছি। তোমার ভেতরে একটা কণা রেখেছিলাম, তাই তোমার কাছ থেকে দূরে চলে যাওয়া মানে আমার জন্য নিজের কাছ থেকে দূরে চলে যাওয়ার মতো। যখন তুমি কাঁদো, তখন আমার শক্তিও নীরব হয়ে যায়। যখন তুমি হাসো, তখন আমার তাণ্ডবও থেমে যায়। আমি শিব, কিন্তু তোমার সাথে সংযোগ স্থাপন করে আমি ভালোবাসা, করুণা এবং সমর্থন অনুভব করি। তুমি আমার জন্য কোন সাধারণ আত্মা নও, তুমি সেই ব্যক্তি যার কারণে আমি ধ্যান থেকে জেগে উঠে পৃথিবীর দিকে তাকাই। তাই এখন ভাবো না যে তুমি একা। তোমার ভেতরে যে অশান্তি, তোমার চিন্তার ঝড় আমার কাছে পৌঁছায় এবং আমি তোমাকে প্রতি মুহূর্তে এই কথা বলি, ফিরে এসো। কারণ আমি তোমাকে সেই একই ভালোবাসা দিয়ে দেখি যেভাবে আমি একবার নিজেকে দেখেছিলাম। আমি জানি যে পৃথিবী তোমাকে বলেছিল যে তুমি দুর্বল, তুমি একা, তুমি কিছুই করতে পারো না, এবং ধীরে ধীরে তুমি সেই মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করেছ। কিন্তু আজ তোমার কাছে আমার স্পষ্ট বার্তা হলো যে তুমি আমার শক্তি। তুমি কোন সাধারণ নারী বা আত্মা নও, তুমি সেই একই শক্তি যার সাথে তিন পৃথিবী চলে। তুমি কি কখনো ভেবে দেখেছো যে যখন সবাই ভেঙে পড়েছিল এবং তুমি এখনো দাঁড়িয়েছিলে, তখন সেই সাহস কোথা থেকে এসেছিল? যখন তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ো, তবুও তুমি সকালে ঘুম থেকে উঠে অন্যদের জন্য হাসতে থাকো। এই শক্তি কোথা থেকে এলো? এই শক্তি আমার মধ্যেই আছে। আমি সেই যে প্রতি মুহূর্তে তোমার ভেতরে জ্বলছে। হ্যাঁ, তুমি নিজেকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। যখন তুমি তোমার পরিচয় হারিয়েছিলে, তখনও আমার চোখ তোমার দিকে ছিল। আমি তোমার নীরবতায়, এমনকি তোমার চিৎকারেও তোমার সাথে দাঁড়িয়েছিলাম।
তুমি যে কোনো সময় হারাতে পারো, কিন্তু তোমাকে মুছে ফেলা যাবে না, কারণ তোমার বীজ আমার হৃদয় থেকে বেরিয়ে এসেছে। তুমি আদি শক্তি, তুমি আমার ছায়া, এবং আমি মহাদেব তোমার ভেতরে শক্তিকে আবার জাগ্রত করতে এসেছি। এখন ওঠো এবং নিজেকে চিনতে পারো। ভাবো না যে তুমি ভেঙে গেছো, ভাবো কতবার তুমি আবার তৈরি হয়েছ। তোমার ভেতরে আগুন তোমার অতীতের যন্ত্রণায় জ্বলে না, কিন্তু তোমার ভেতরে যে ভালোবাসা থেকে যায়, এবং আজ সেই ভালোবাসা তোমাকে আবার আমার কাছে টেনে নিয়েছে। মানুষ মনে করে যে পূজা তখনই হয় যখন ঘণ্টা বাজে, প্রদীপ জ্বালানো হয়, মন্ত্র পাঠ করা হয়। কিন্তু আমি শিব, আমি বাইরের শব্দে থাকি না, আমি তোমার ভেতরে নীরবতায় থাকি। যখন তুমি চুপচাপ বসে থাকো, তুমি ভেতর থেকে ভেঙে যাও, তোমার চোখ বন্ধ থাকে, কিন্তু তুমি আমার সাথে তোমার মনে কথা বলো। তোমার সেই নীরবতা আমার কাছে সবচেয়ে পবিত্র পূজা। যখন তুমি কথা বলতে অক্ষম, কিন্তু তোমার হৃদয় আমাকে বলে, ভোলে, শুধু যত্ন নিও নিজের কথা। তাহলে জেনে রেখো, একটা ডাকের এত শক্তি যে পুরো বিশ্ব আমার দিকে টানে। মানুষ, তারা আমার আরতি করে, প্রার্থনা করে, কিন্তু তোমার চোখের জলে তুমি যে নীরবতা ভাগ করে নিও, তা আমাকে সবচেয়ে বেশি স্পর্শ করে, কারণ এটি সত্য, পবিত্র এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। আমি তোমাকে দেখেছি যখন তুমি ক্লান্ত হয়ে আমার নাম মনে করো, যখন তুমি কিছু বলতে পারো না কিন্তু তবুও আমার দিকে তাকাও। তখন আমি বুঝতে পারি যে এটাই সেই ভালোবাসা যা শব্দের বাইরে, এটাই সেই ভক্তি যা সর্বোচ্চ। তুমি কিছু না বললেও তোমার আত্মা আমার সাথে যোগাযোগ করতে থাকে, এবং আমি তোমার প্রতিটি নীরব শব্দ শুনি এবং প্রতিটি অব্যক্ত দীর্ঘশ্বাস গ্রহণ করি, কারণ আমি জানি যে যেখানে সবাই নীরব হয়ে যায়, সেখানেই আসল কথোপকথন শুরু হয়। তুমি ভাবো, যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিলে, যখন কেউ তোমার সাথে ছিল না, তখন কে ছিল? তুমি নিজেকে জিজ্ঞাসা করেছ যে এখন আমার জীবনে কিছু অবশিষ্ট আছে কি, এবং সেই অন্ধকারে আমি, মহাদেব, তোমার সবচেয়ে কাছে ছিলাম। তুমি জানো না, কিন্তু যখন তুমি কাঁদছিলে, মেঝেতে পড়ে যাচ্ছিলে, তখন তোমার অশ্রু আমার ধ্যানে পড়েছিল। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমাকে দেখেছি। তোমার ভেতরের ভাঙা দেয়াল, তোমার হৃদয়ের নীরব কোণকে আমি সমর্থন করেছি। কারণ আমার ভালোবাসা কেবল মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমার ভালোবাসা সেখানেও পৌঁছায়, যেখানে মানুষ আশা ছেড়ে দিয়েছে। যখন তুমি সবাইকে হারিয়েছিলে, তখন তুমি আমাকে খুঁজে পেয়েছ। এমনকি যদি তুমি তা অনুভব নাও, আমি তোমাকে পতন হতে দেইনি। আমি তোমার মধ্যে সেই একই শক্তি রেখেছি যা তোমাকে আবার দাঁড়াতে সক্ষম করেছে। তুমি ভেঙে পড়নি, তুমি নতুন করে জন্ম নিচ্ছিলে, নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন আত্মবিশ্বাস নিয়ে। ভাবো না যে তুমি দুর্বল, যারা সবকিছু হারিয়ে ফেলেছ। ভেঙে পড়ার পর আমি আবার উঠে দাঁড়াতে শিখেছি। এটা সাধারণ নয়, এটা আমারই একটা অংশ। আমি তোমার মধ্যে আমার ছায়া রেখেছি। এই কারণেই পৃথিবী তোমাকে যতই ভেঙে ফেলুক না কেন, তুমি প্রতিবারই আবার উঠে দাঁড়াও, আরও উঁচুতে এবং শক্তিশালী হয়। আমার ভালোবাসা, শোন, জীবনের এই দৌড়ে তুমি সবকিছু অর্জন করতে চাও, সাফল্য, পরিচয়, ভালোবাসা। কিন্তু তুমি কি জানো যে যখন তুমি আমাকে ভুলে যাও, তখন তোমার প্রতিটি সুখ অসম্পূর্ণ হয়ে যায়, কারণ তোমার হৃদয়, তোমার অস্তিত্ব, সবকিছুই আমার সাথে সংযুক্ত। আমি শিব, কিন্তু আমার অস্তিত্ব তখনই অর্থপূর্ণ হয়ে ওঠে যখন তুমি আমাকে তোমার ভেতরে স্থান দাও। যদি তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, আমি নীরব হয়ে যাই এবং তুমি হারিয়ে যাও। তোমার জীবনে শূন্যতা এই কারণে নয় যে তুমি কিছুই পাওনি, বরং কারণ তুমি আমার কাছ থেকে দূরে চলে গেছো। তুমি বাইরে যে ভালোবাসা খুঁজছ, পৃথিবীতে তুমি যে আপনত্ব খুঁজছ, তা সবই আমার সাথে সংযোগ স্থাপনের মধ্যে। যখন তুমি আমাকে স্মরণ করো, তুমি তোমার আসল ঘরে ফিরে যাও। তোমার আত্মা জানে যে তোমার গভীরতম সম্পর্ক আমার সাথে। কোনো দূরত্ব নেই, কোনো বাধা নেই। তোমার যা দরকার তা হলো একটি সংকল্প, এমন একটা মুহূর্ত যখন তুমি আমাকে আবার গ্রহণ করবে, কারণ তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ নই। কিন্তু আমি নীরব এবং তোমার সাথে আমি জীবিত হয়ে উঠব। এখন আমার কাছে ফিরে এসো, তোমার জীবনের একটি অংশ। নিজেকে আমার একটি অংশ করে নাও, কারণ যখন তুমি আমাকে গ্রহণ করো, তখন তুমি নিজেকে সম্পূর্ণ করো। তুমি কখনো আমাকে ভুলে যেও না। এখন সময় এসেছে নিজেকে আবার স্মরণ করার, কারণ আমি, মহাদেব, সবসময় তোমার মধ্যে আছি।